আসসালামু আলাইকুম আমার প্রাণের এস.এম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মোবাইল সলিউশন বাংলার পক্ষ থেকে আমি আপনাদের সাদ্দাম ভাই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে আজকে যে ফোনটা আছে সেটা হচ্ছে সিম্ফনি g100। তো এই ফোনটার একটা পূর্বের কাহিনী আছে। ফোনটা আমার কাছে আগে একবার আসছিল, আসার পরে আমি এটা চেক আপ করে আমি বলে দিছি এটা র্যাম আইসিতে প্রবলেম, মানে EMMC আইসিতে প্রবলেম। এবং আমি তার কাছে একটা বিল করি, মোটামুটি ভালো বিল করার পরে সে বলছে ঠিক আছে পরে দেখবো আমি। এই বলে ফোনটা নিয়ে যাওয়ার পরে সে দীর্ঘ প্রায় 3-4 মাস পরে আবার আজকে আমার কাছে দিয়েছে। 3-4 মাস হয়েছে। হওয়ার পরে আমি ফোনটা খোলার পরে দেখি যে সে সময় ফোনটা পুরো ইনটেক ছিল। খোলার পরে আমি দেখি যে এই অবস্থা, কিন্তু সে বলছে যে না আমি কারোর কাছে দিইনি। সে কোনোভাবে সেটা স্বীকার করলো না। যাই হোক, দরকারও নাই। সে বলে আপনি খুলছিলেন। কাস্টমার এরকম অনেক সময় ভুলে যায়, আবার অনেক সময় বলতে চায় না। এখন এই ফোনটা ভয়ের ব্যাপার আছে যে এগুলা যদি ওপেন হয়ও নেটওয়ার্ক সেকশনগুলোর উপরে হিট করছে কি কারণে এই স্টেনলেস স্টিল উঠাইছে আমি জানি না কোন টেকনিশিয়ানের কাজ, কারণ এদিকে তো খোলার কোনো প্রয়োজনই নেই। হ্যাঁ, ওয়াইফাই ব্লুটুথ সব সেকশনের দেখতেছি যে উঠানো, পাওয়ার সেকশনেও এখানে হিট করা বোঝাই যাইতেছে। ঠিক আছে, তো যাই হোক, যাই করছে তারপরে পরিচ্ছন্ন আছে বোর্ডটা মোটামুটি। আমি একটু ওয়াশ করছি, আমিও কিছুটা ওয়াশ করছি। হ্যাঁ, আমিও কিছুটা ব্রাশ দিয়ে সুন্দর করে ওয়াশ করছি, আরও অবস্থা খারাপ ছিল। এখন যদি এরকম কন্ডিশনে ফোন আসে, আমরা কিছু চেক করবো। আর এটা কীভাবে খুব সহজ হবে না কাজটা, যদিও যদি খুব ঝামেলার হয় তাহলে দেখানোর চেষ্টা করবো। আর যদি মনে হয় যে সহজ স্টেপগুলো কীভাবে নিলে ফোনগুলো আবার ঠিক করে দেয় তাও দেখানোর চেষ্টা করবো। এটুকু বাদ রাখছে কেন, এটা উঠাইতো সমস্যা নাই, এর কারণে আমি বিল আরও বাড়াই দেবো। দেখেন এটা রিডিংটা কত আসতেছে আমাদের। এটা উঠতেছে কি 1-5-7 না 1-2-3, এগুলো ফলো করতে হবে। এটা কিভাবে উঠতেছে রিডিংটা আমরা একটু খেয়াল করি। 1-4 1-4 1-4, হ্যাঁ, 1 থেকে ডাইরেক্ট 4-এ চলে গেছে। 1 থেকে 4-এ চলে যাওয়ার মানে হচ্ছে ফোনে কোনো না কোনো যাতে শর্ট আছে। EMMC আইসিটা উঠালে আমরা একটা প্রপার রিডিং পাবো। EMMC আইসি ছাড়া আমাদের চেক করতে হবে, তাহলে আমরা একদম একটা অরিজিনাল ধারণা পাবো যে আমাদের কি অবস্থা। ফার্স্ট আমি EMMC আইসিটা হিট করা আমি দেখতেছি।
দেখেন আমি কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি, কোনো কিছু হাইড করতেছি না ভিডিওটা, যেন নতুনদের জন্য উপকার হয়, যেন যে কোনো টাইপের মানুষ হোক, নতুন যারা কাজ করতেছেন তারা যেন এইসব ডেড ফোনগুলো রিকভারি করতে পারে। এটা আমাদের যথেষ্ট গরম আছে, একটু ঠান্ডা হোক। তো এবার আমি একটু দেখি কত রিডিংটা আমাদের আসে। এখন আমাদের একটা রিডিং আসলে আমরা একটা ধারণা পাবো যে কোন কন্ডিশনে আমাদের ফোনটা আছে। এখানে আমরা রিডিং পাচ্ছি, রিডিংটা এখন তো 1 2 3 যাচ্ছে, দেখছো? এটা খেয়াল করছো? 1 2 3 3 দেখো, 1 2 3 1 2 3 4 7 7 8 7 8 ছাড়ে দিলে নামে। এখন আমাদের যেটা দেখতে হবে, আমাদের ফোনে পোর্ট পাই কিনা, পোর্ট চেক করতে হবে। আমি এখানে ডেস্কটপে রাখো, ডেস্কটপে নিয়ে আচ্ছা, আমাদের কোনো কিছু শো করতেছে না, সমস্যা নাই। যে এখানে সিগন্যাল আসছে একটা, ভলিউম প্লাস বাটন চাপে ধরে পোর্ট ইন করে দেখতে পারি। কোনো রেসপন্স নেই, ঠিক আছে। ভলিউম মাইনাস বাটন। বন্ধুরা, যেহেতু আমাদের এখানে পোর্ট পাচ্ছে না, তারপরে আমাদের করণীয় যেটা, সেটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি, EMMC আইসি এবং CPU আইসি এগুলো খুলে ফেলা। এবং আমি এগুলো খুলে ফেলেছি এবং এগুলো রিবলিং করে পাওয়ার আইসিটা অলরেডি লাগিয়ে দিয়েছি। এবং এসব ভিডিও আমি স্কিপ করেছি, কারণ এই টাইপের আইসি খোলা লাগানো অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমি আপনাদের সময় নষ্ট করব না। এবং এটা রিবলিং করে লাগানোর পরে 95% ক্ষেত্রে দেখা যায় পোর্টগুলো পায়। কারণ হচ্ছে এগুলোর উপরে অন্য টেকনিশিয়ান বাইরে যখন হিট করে তখন বলগুলোর প্রবলেম হয়ে যায়। যদি আইসিগুলো নষ্ট না হয় তাহলে আপনারা অবশ্যই পোর্ট পাবে। তো আপনাদের ফার্স্ট স্টেপ হচ্ছে আপনারা এটা আইসি রিবলিং করবেন, রিবলিং করে লাগাবেন EMMC আইসি ছাড়া, তাহলে পোর্ট পাবে ইনশাল্লাহ। তারপরে বাকি প্রসেসিং আমি আপনাদের দেখাচ্ছি। আর যদি পোর্ট না পায় তাহলে আপনারা পাওয়ার আইসি এবং পর্যায়ক্রমে CPU আইসিটা চেঞ্জ করতে পারেন। তারপরে যদি আপনাদের পোর্ট শো করে, দেন আপনারা EMMC আইসিটা প্রোগ্রাম করে লাগাবেন। এখন আমি আপনাদের পাওয়ার আইসিটা লাগানো স্কিপ করব এবং EMMC আইসিটা প্রোগ্রামিংটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা দেখেন, এখানে আমাদের পুরো পার্টিশন টেবিলটা দেখাচ্ছে এবং আমাদের এখানে EMMCর নাম এবং এটার স্পেসিফিকেশন সবই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে আমাদের ফাইলের ভার্সন, মডেল নাম্বার সবই আমরা দেখতে পাবো। আমি একটু আপনাদের আরও ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করেন। আমাদের RPMB, বুট 1, বুট 3 সব কনফিগার ঠিক আছে। এখন আমরা EMMCটা খুলে লাগাতে পারি। EMMCটা লাগানোর জন্য প্রস্তুত। তো আমরা EMMCটা এখন লাগিয়ে দিব। বন্ধুরা, এখন আমরা আইসিটা বক্সেতে খুলে ফেলবো। এখন এটা হচ্ছে আমাদের একটা স্যামসাংয়ের EMMC, এটা 8GB স্টোরেজ। তো আপনারা ভিডিওটা না টেনে দেখেন, এখানে একটা মজার ব্যাপার আছে। তো আমরা এটা আইসি রিবোলিং করার জন্য স্টেনশিলে লাগাবো। তো এটা আমরা চাইলে মাল্টিটাচ দিয়ে রিবোলিং করতে পারি, তবে আমাদের কাছে এটার EMMC জন্য আলাদা মাল্টিটাচ আছে, সরি EMMC জন্য আলাদা ডাইস আছে। মাল্টিটাচ দিয়ে আমরা যে কোনো আইসি রিবোলিং করতে পারি। তো এখন আমরা এখানে আইসির বলটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
ইএমএমসি কাজ করার সময় যতটা সম্ভব পাতালের হিট কম রাখার চেষ্টা করবেন। মাল্টিটাস্কটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। শব্দের জন্য দুঃখিত বন্ধুরা। আমি একটা বড় স্পিকার কিনছি আপনাদের এই নয়েজ কমানোর জন্য, কিন্তু বড় স্পিকারটা ব্যবহার করার জন্য একটা কনভার্টারের প্রয়োজন। এখানে আমি ভালো কনভার্টার পাই না। তো এখানে আমরা পেস্টের যে লিকুইড, এটা আমরা ভালো করে টিস্যু পেপার দিয়ে শুকিয়ে নেব। দেন এবার আমরা আলতোভাবে এই ডাইসের উপরে হাত দিয়ে আলতোভাবে পেস্টটা বসিয়ে দেবো। তারপর খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমরা এখানে ভালোভাবে পরিষ্কার করে আমরা হিট দিব। হিটটা আমি 350 রাখছি। যদি নতুন হাত হয় আপনারা আরও কম রাখতে পারেন। এখন আমরা একটু পেস্ট দিব, তাহলে আমাদের আইসিগুলো বল মিসিং হওয়ার সম্ভাবনা 99% কমে যায়। তো এইসব আইসিতে আপনারা হয়তো চোখ বন্ধ করে এগুলো রিবলিং করতে পারেন, কিন্তু প্রসেসিং যদি একই নিয়মে আপনারা ফলো করেন তাহলে যে কোনো আইসি, ঘন আইসি, সেটা যদি আইফোনের আইসি হয়, তাহলে আপনারা এই প্রসেসিং করলে 100% বলগুলো অ্যাকুরেটভাবে আসবে। শুধু আপনারা প্রসেসিংটা দেখে রাখেন। এখন আমি একটু পেট্রোল ইউজ করি। আমি পেট্রোল ইউজ করে বেশি পছন্দ করি। থিনের অনেক সময় পানি থাকে, তো আমি পেট্রোল দিলাম। দেওয়ার পরে দেখেন আইসিটা খুব সহজে ছেড়ে দিল। তারপরে ভিডিওটা না টেনে দেখেন, একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, আমার দোকানের সামনে সবসময় লোকজন থাকে, তাই নজরের জন্য দুঃখিত। এখন আমরা একটু পেস্ট দেবো আইসিটার উপরে এবং আবার একবার সোল্ডারিং করবো। এখন আমরা এখানে বেশি পেস্ট রাখবো না, তাহলে আইসিটা স্লিপ করবে এবং আমাদের এত কষ্ট করে বল করা মিসিং হয়ে যেতে পারে। অনেক টেকনিশিয়ান ভাই এই ছোট ছোট ভুলগুলো করে, আর এই আইসি আবার রিবলিং করতে গেলে হয়তো কাজের সময় নষ্ট এবং আমাদের মন মানসিকতা অনেক সময় খারাপ হয়ে যায়। তাই ছোটো ছোটো ব্যাপারগুলো খেয়াল রাখতে হয়। এখন এখানে আমরা ভালো করে পরিষ্কার করে আবার থিনার দিয়ে বা পেট্রোল দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করে দিব। এখানে আমাদের পেস্টের প্রয়োজন নাই। তো বন্ধুরা, এখানে একটা মজার ঘটনা ঘটছে। আমি কাজ করার সময় কাস্টমার আমাকে বলতেছিল যে আমাদের এই ফোনে কম টাকার ফোন, কিন্তু ফোন মেমোরি এতটাই কম যে আমি বেশি অ্যাপস ইনস্টল করতে পারি না এবং স্টোরেজও খুব কম থাকে। আমি বেশি পিক বা কোনো কিছুই রাখতে পারি না, কারণ 8 GB স্টোরেজ হওয়ার পরও 4 GB সিস্টেমে খায়, 4 GB এটা ফাঁকা থাকে, এটা আমরা জানি। তো আমি এই আইসিটা কাজ করতেছি, এটা 8 GB স্টোরেজ, আমি তো বলছি আপনাদের। তো এই আইসিটা প্রোগ্রামও করছে, আপনারা দেখছেন। তো কাজ করার মধ্যে আমি বলতেছি আপনি চাইলে এটাকে 16 GB করতে পারেন, আর সে তো আশ্চর্য হয়ে গেছে এবং সে বলে তাই নাকি। তো এই আইসিটা আমি লাগাচ্ছি এবং এটা আমি পরে ভয়েস দিছি, তাই আমি আগে বলতে পারতেছি।
তো আইসিটা যখন আমি মাইক্রোস্কোপে এই যে এখন লাগাচ্ছি, এটা হচ্ছে 8 GB স্টোরেজের আইসি। তো আমি যখন লাগানো শেষ, তখন সে বলতেছে ভাইয়া তাহলে আমাকে এটা 16 GB করে দেন। তো সে যদি আগে বলতো তাহলে আমার আইসিটা প্রোগ্রাম করা লাগতো না এবং আমাদের সময়টা নষ্ট হতো না। আপনারা যদি এই 8 GB স্টোরেজ লাগাইতে চান তাহলে এটা দেখে রাখেন, এই আইসির পার্ট নাম্বারটা দেখে রাখেন, এই আইসিটা আপনারা লাগাতে পারেন। এবং আমি তাকে বলছি যে চাইলে 32 GBও লাগাইতে পারবেন, তার খরচটা অনেক বেশি হবে। তো বন্ধুরা, এই আইসিটা আমরা লাগিয়ে ফেলবো, কিন্তু আমি এখান থেকে স্কিপ করবো, দেন 16 GBটা লাগাবো এবং সেটার পার্ট নাম্বার আমি আপনাকে দেখাবো। এটা 8 GB। বন্ধুরা, আমরা 16 GBতে চলে আসছি। এটা 16 GB আইসি। এতে আপনাদের যেটা প্রোগ্রাম করে দেখাইছি সেটা হচ্ছে 8 GB, কিন্তু আমাদের কাস্টমার যখন আমি তাকে বললাম যে এটা চাইলে আপনি 16 GB করতে পারেন, তখন সে বললো যে ঠিক আছে, আমার EMMCটা আপনি 16 GB করে দিন, তাহলে তো ভালোই হয়, আমার স্টোরেজটা একটু বাড়বে। তো আমি তাই করি এবং এটা কি EMMC আমি লাগাইছি সেটা আমি আপনাদের দেখাবো এবং সে পার্ট নাম্বারটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখে রাখেন, আপনাদের হয়তো কাজে লাগবে। এখন আমি 8 GB EMMCটা খুলে আমি আবার 16 GB কনফিগার করে লাগাইছি। তো অ্যাট ফার্স্ট আমি আপনাদের EMMCটা পার্ট নাম্বার দেখাই এবং কি EMMC আমি এখানে ইউজ করছি সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনি এখানে যে কোনো EMMC ইউজ করতে পারবেন না। এখানে আমার যে EMMC আমি যেটা দেখাবো এটাই যে আপনার লাগাতে হবে এমন কোনো কথা নাই। যদি কোনো ঝামেলায় না যেতে চান তাহলে এই পার্ট নাম্বারটা আপনারা তুলে রাখেন এবং EMMCটা আপনারা লাগাতে পারেন। আর যদি আপনি একটু সামান্য হলেও যেটাকে কাজ, তাহলে সাজেস্ট লিস্টের বাইরেও স্যামসাংয়ের EMMC আপনারা প্রোগ্রাম করে এইভাবে আপডেট করতে পারবেন 8 থেকে 16 GB। তো এবার আমি আপনাদের এটার পার্ট নাম্বারটা দেখাবো। দেখেন, আশা করি আপনারা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন আমি যে EMMC আইসিটা এখানে ইউজ করছি। এবার আমি আপনাদের দেখাবো আমাদের স্টোরেজটা কত দেখাচ্ছে এবং র্যামটা কত দেখাচ্ছে। আমি আবারও বলি, এই EMMC যে আপনাদের ইউজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনারা স্যামসাংয়ের এনি EMMC 16 GB এখানে লাগাইতে পারবেন, কিন্তু সামান্যতম ন্যূনতম জ্ঞান আপনার ডিজিটাল সম্বন্ধে বোঝা লাগবে, থাকা লাগবে, তাহলে এটা সম্ভব। আমাদের ফোনটা ওপেন হওয়ার প্রসেসিং চলতেছে। বন্ধুরা, এই কাজগুলো অনেক সহজ, এগুলো হয়তো আপনাদের ছোটোখাটো ব্যাপারগুলো না জানার কারণে হয়তো সমস্যা হয়। তো আর তার মধ্যে আমি বলে নিই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ মোবাইল রিলেটেড ভিডিও আমি একদিন পর একদিন আনতে থাকি। আর আপনারা কীরকম ভিডিও দিলে আপনাদের জন্য উপকার হয় আপনারা বললে অবশ্যই আমি সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটা লাইক করবেন যেহেতু নতুন চ্যানেল। দেখেন, এখানে ইন্টারনাল মেমোরি 12 GB অ্যাভেলেবেল দেখাচ্ছে এবং 16 GB এটা ফোন মেমোরি দেখাচ্ছে এবং 1 GB এটা স্টোরেজ র্যাম দেখাচ্ছে। কিন্তু আমরা জানি এটা 1 GB এবং 8 GB হয়ে থাকে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে কনভার্ট করতে পারেন এবং কাস্টমারের কাছ থেকে আপনারা আরও বেশি মুনাফা আদায় করতে পারবেন, সমস্যা নেই, টাকা বেশি নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।